আচ্ছা, একটা কথা বলবা? আমার কথা কি তোমার সত্যি মনে পড়ে না? এই যে তুমি আমাকে ছেড়ে চলে গেলে, তারপর কি তোমার একবারও মনে হয় না যে আমি কেমন আছি? এটাই তোমার ভালোবাসা? তুমি তো নিজে মুখেই বলেছিলে তুমি আমাকে অনেক ভালোবাসো। একটা সত্যি কথা কি জানো? তোমাকে ভালো না বাসলে হয়তো কখনোই বুঝতাম না তুমি এতটা দামি মানুষ। আচ্ছা, একটা কথা বলবা? আমাকে ছাড়া কি তুমি সত্যি ভালো আছো? জানো, তোমার হাসিটা ছিল আমার কাছে পৃথিবী, আর সেইটা আমি হারিয়ে ফেললাম। তুমি একদিন বলেছিলে আমি সবসময় তোমার পাশে থাকব, কিন্তু আজ আমি একা দাঁড়িয়ে আছি প্রতিশ্রুতির ভাঙা ইটের ওপর, যেখানে প্রতিটা ইট ভিজে আমার চোখের পানিতে। হয়তো তোমার কাছে আমার কষ্টের কোনো মূল্য নেই, কিন্তু আমার কাছে তোমার দেওয়া আঘাতগুলো জীবনের সবচাইতে ক্ষত। মনে রেখো, তোমার জীবনের একটা অংশ ছিলাম আমি। তুমি আমাকে তুমি আমাকে মনের মানুষ হিসেবে পরিচয় না দিলেও তুমি সবসময় আমার মনের মানুষ থাকবে। শোনো, পারলে আমাকে ক্ষমা করে দিও। আমি কখনোই চাইনি তোমার বিরক্তির কারণ হব। তুমি যদি আমাকে ছাড়া ভালো থাকো, তাহলে তোমাকে আর ডিস্টার্ব করব না। তবে একটা কথা, আমি সব সময় চেষ্টা করেছি তোমাকে আমার নিজের করে রাখতে, কিন্তু আমার জীবনের তো সবকিছুই ব্যর্থতার ছাপ। তোমাকে আমি নিজের করে রাখতে পারলাম না। একটা কথা বলি, আমাকে তুমি ক্ষমা করে দিও। মরে গেলেও কোনো দাবি রেখো না। আমি কারো প্রিয় মানুষ না, আমি কারো হাসির কারণ না, আমি কারো ভালোবাসা পাওয়ার যোগ্য না। তবে একটা কথা বলি, আমার নিজের থেকেও তোমায় বেশি ভালোবেসেছিলাম। কখনো চাইনি তোমার কাছে আমি বিরক্তির কারণ হব, কিন্তু দিন শেষে এখন তোমার জন্যই আমার কান্না করতে হয়। তারপরেও আমি চাই তুমি অনেক ভালো থাকো। আমি কতটা ভালোবাসি তা হয়তো জানি না, তবে এটা জানি, ঘুমানোর আগে রাতের শেষ চিন্তা তুমি, আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর তুমি আমার প্রথম ভাবনা। জানো, দিনের প্রত্যেকটা মুহূর্তে তোমার শূন্যতা আমি অনুভব করি, কিন্তু তোমাকে বুঝতে দেই না।